আসসালামু আলাইকুম, আমার সাতসুখ চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। আজ রান্না করে দেখাবো ভুনা গরুর মাংস। তাহলে চলুন রান্নাটি দেখে নিই। রান্নার জন্য প্রথমে একটি পাত্রে তেল নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। এবার এখানে অ্যাড করে দিচ্ছি আস্ত জিরা। জিরাটা ভালোভাবে ফোড়ন দেওয়া হয়ে গেলে তারপর অ্যাড করে দেবো আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে দিচ্ছি তেজপাতা, এলাচ আর দারচিনি। এবার গরম মশলাগুলোকে তেলে কিছুক্ষণ ভেজে নেব যাতে তেলের মধ্যে ফ্লেভারটা ভালোভাবে ছড়িয়ে যায়। মশলাটা তেলে ফোড়ন দেওয়া হয়ে গেলে এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে এই পর্যায়ে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো অ্যাড করে দিচ্ছি। এবারে দিচ্ছি স্বাদমতো লবণ। লবণটা মশলাগুলোকে কষাতে এবং পেঁয়াজটাকে নরম করতে সাহায্য করবে। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আর মশলাটা ভালোভাবে কষানোর জন্য কিছুটা লবণ এখন দেব আর বাকিটা লবণ পরবর্তীতে অ্যাড করব। টমেটোটা নরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় তাই এটাকে 2-3 মিনিট ভেজে নেব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়েছি মরিচ গুঁড়ো টেবিল চামচের 1 টেবিল চামচ। এরপর অ্যাড করছি 1 চা চামচ ধনে গুঁড়ো। মশলাগুলোকে কষানোর জন্য সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এবার মশলাগুলোকে তেলটা আলাদা হওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি কারি কাট করা হাড় ছাড়া 1 কিলো গরুর গোশত অ্যাড করে দিচ্ছি। হাড় ছাড়া আর হাড়ওয়ালা ম্যাটার করে না, রান্নার প্রসেস একই। এবার গোশতটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে চুলার আঁচটা হাই হিটে রেখে গোশতটাকে মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে কষাবো। এরপরে ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলার আঁচটা লো রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পানিটা ড্রাই হওয়া পর্যন্ত কষাতে হবে। এর মধ্যে ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। প্রায় 25 থেকে 30 মিনিট পর দেখুন তেলটা আলাদা হয়ে গেছে, পানিটাও ড্রাই হয়ে গেছে, অর্থাৎ গোশতটা ভালোভাবে কষানো হয়ে গেছে। গোশতটা প্রায় 60% কুক হয়ে গেছে, এই পর্যায়ে আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। যেহেতু গোশতটা ভুনা করব তাই খুব বেশি পানি অ্যাড করছি না, পানি দিচ্ছি প্রায় 1.5 কাপ। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে গোশতটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর ঝোলটা মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না করব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম রাখবো আর মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি স্বাদমতো লবণ। গোশতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা মাখা মাখা হয়ে গেছে, এই পর্যায়ে সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে পারবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন।
আর রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।